থানকুনি পাতা পেটে অসুখের একটি মহা ওষুধ। এটা কিন্তু বিভিন্নভাবে খাওয়া যায়। আপনি ভর্তা করে খেতে পারেন, সাথে যদি সর্দি কাশি থাকে, ঠান্ডা থাকে, তাহলে কিন্তু আপনি থানকুনি পাতার সাথে সাদা সর্ষে কয়েকটা দিয়ে বেটে নিলে খুবই ভালো। থানকুনি পাতার সাথে আপনি একটু দধি দিয়ে মিক্স করে থানকুনি পাতা, মধু, থানকুনি পাতা, তারপরে রসুন বা থানকুনি পাতা, সাদা সর্ষে এভাবে মিক্স করে আপনি বেটে শরবত করে বা ভর্তা করে খেতে পারেন। আরেকটা হলো থানকুনি পাতার ডগাটা আমাদের কিন্তু ওষুধি কাজে লাগে, অর্থাৎ থানকুনি পাতার ডগা ফালানোর দরকার নেই, একসাথে বেটে নিতে পারেন। কিন্তু একক থানকুনি পাতা ভর্তা খাওয়ার চাইতে যাদের অ্যাজমা আছে, কোল্ড অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি আছে, সাইনোসাইটিস, প্লুরোসি, নিউমোনিয়া, টিবি, যক্ষা বক্ষবিধির সমস্যা আছে, মানে মাইটস নামক জীবাণুটি যাদেরকে আক্রমণ করে, আকাশে মেঘ থাকলে যাদের বুকে সাই সাই আওয়াজ